বন্যায় বিধ্বস্ত লিবিয়ার পূর্বাঞ্চলীয় শহর দারনায় মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। দুর্যোগের ৬ দিন পরও ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার হচ্ছে পচা গলা শত শত মৃতদেহ। তীব্র দুর্গন্ধে বিষাক্ত হয়ে উঠেছে সেখানকার পরিবেশ। অন্তত ১০,০০০ মৃতদেহ শহরটির বিধ্বস্ত বাড়িঘরের নিচে চাপা পড়ে আছে বলে মনে করছেন উদ্ধারকারীরা। এই পরিস্থিতিতে সেখানে মহামারী আকারে কলেরা ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে জাতিসংঘ। আরও জানাচ্ছেন কেরামতুল্লাহ বিপ্লব। দারনার বিধ্বস্ত ভবন আর আবর্জনা সরিয়ে সোমবার থেকে বের করে আনা শুরু হয়েছে মৃতদেহ। ফুরাচ্ছেই না। যেখানেই ভাঙাচোরা বাড়ি তার নিচেই আটকে আছে লাশের সারি। যোগাযোগ বিচ্ছিন্ন ওই শহরে এখনও পৌঁছাতে পারেননি বেশিরভাগ বিদেশি উদ্ধারকারী। তাই স্থানীয়দের উদ্ধারের ধরন আর পচাগলা হাজারো মৃতদেহে সেখানে মহামারী ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে জাতিসংঘ। These events have led to the loss of thousands of lives. Our thoughts are with all those affected by these heartbreaking disasters. ঘূর্ণিঝড় ড্যানিয়েলের ফলে ভয়াবহ বন্যায় ডারনা শহরের ২০% মানুষই মারা গেছে বলে ধারণা করছেন সেখানকার মেয়র। শুক্রবার বিকেল পর্যন্ত ১১,৫০০ মৃতদেহ উদ্ধার করা গেলেও আরও অন্তত ১০,০০০ মানুষ নিখোঁজ, যাদের বেশিরভাগেরই লাশ ধ্বংসস্তূপের নিচে আটকে আছে বলে মনে করছেন স্বজনরা। ونمشي توا زي اللي منصدم ضايق مش متوقع ما زلت مش مستوعب الموضوع بالكل ما انا اللي يبي قاعدين على حالة معفنين اهو ما فيش مساعدات مش دولة مش مساعدات نو প্রলয়ঙ্করী বন্যায় বাড়ি, অফিস, হাসপাতালের সাথে ভেঙে গেছে দারনার বহু মসজিদও। শহরের বেঁচে থাকা মানুষেরা তাদের স্বজনদের জানাজা আর ওয়াক্তের নামাজ পড়ছেন ধ্বংসস্তূপের উপরই। শুক্রবার ছোট ছোট জুমার জামাতও হয় একইভাবে। যোগাযোগ, বিদ্যুৎ ও টেলিফোন ব্যবস্থা ভেঙে পড়ায় আন্তর্জাতিক মানবিক সহায়তাও লিবিয়ার ওই দুর্গত এলাকায় সরাসরি পৌঁছানো যাচ্ছে না। ৩০০ কিলোমিটার দূরের বেনগাজি থেকে সমন্বয় করা হচ্ছে সহায়তা কার্যক্রম। ফলে খাবার ও পানি সংকটেও ত্রাহি ত্রাহি অবস্থা দারনার দুর্গত মানুষের। কেরামতুল্লাহ বিপ্লব, ATN বাংলা।